ভদ্রমহিলা মহোদয়গণ, আমাদের নতুন এয়ারক্রাফট গলফে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের এই এয়ারক্রাফটের এই ওভেনগুলো এগুলো একটু ডিফারেন্ট আমাদের অন্য এয়ারক্রাফটগুলো থেকে। এই এয়ারক্রাফটের ওভেনগুলো ডিজিটাল, আগেরগুলোর মতো না। তো এইটার অপারেশন অনেকেই জানবে, অনেকেই জানবে না। তাদের সুবিধার জন্য আর কি ভিডিওটা একটু করা। তো এই যে লাইটটা ব্লিঙ্ক করতেছে, এই লাইটটা ব্লিঙ্ক করা মানে হচ্ছে এই ওভেনটা অপারেবল, সার্ভিসেবল। এই লাইটটা যদি না জ্বলে তাহলে বুঝতে হবে এই ওভেনটা ডেড। তাহলে আমরা ওভেনটা অন করি। অন করলে অনেকটা এরকম আসবে। প্রথমে সেলফ টেস্ট আসবে, সেলফ টেস্ট হয়ে গেলে তারপরে রেডি। এইরকম যদি একটা ভিউ আসে তার মানে হচ্ছে ওভেনটা আমরা ইউজ করতে পারবো। আর যদি না আসে তাহলে কোনো যদি অনেক সময় এরর দেখায়, যেমন আমাদের এই এয়ারক্রাফটের পিছনের এই 4 নম্বর ওভেনটাতে এরর আছে। তো এখানে দুইটা অপশন আছে, স্ট্যান্ডার্ড প্রোগ্রাম আর প্রিসেট মেনুস। দুইটি আমরা ইউজ করতে পারবো। যদি আমরা প্রিসেট মেনু ইউজ করি তাহলে এই বাটনটা চাপ দিয়ে এখানে অনেক কিছুই অপশন আসবে। এখান থেকে আমরা যেহেতু ফ্রোজেন মিল দিব, ফ্রোজেন মিলটা সিলেক্ট করব। ফ্রোজেন মিল সিলেক্ট করে সিলেক্টে প্রেস করবো না, ডিরেক্ট স্টার্ট। তখন এটা অটোমেটিক ঘড়ির কাঁটা ঘোরা শুরু হবে অ্যান্ড গরম হওয়া শুরু হবে। ওকে, এভাবে একটা দিতে পারি। এখানে আমাদের অটোমেটিক টাইমার সেট করা আছে 29 মিনিটসে। জাস্ট ফ্রোজেন মিলে সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিলেই জিনিসটা ঘোরা শুরু হবে। এটা টাইমটা সিলেক্ট করা অলরেডি। আমরা এটা যদি না দিয়ে আমাদের আবার ওভেন আমরা অফ করব এখান দিয়ে ওভেন অফ করলে ইট টেকস অ্যারাউন্ড 30 seconds to stop. ওকে, আমরা আবার আগের মেনুতে ফেরত আসছি। এখান থেকে আমরা দেখতে পারবো যে আচ্ছা, এখন যদি আমরা তখন আমরা এটা সিলেক্ট করেছিলাম, এখন আমরা উপরটা সিলেক্ট করবো। উপরটা যদি সিলেক্ট করি এক্ষেত্রে আমরা মিডিয়াম স্টিমটা সিলেক্ট করবো। অন্য অপশন সিলেক্ট করতে নিষেধ করা হয়নি, বাট মিডিয়াম স্টিমটা সিলেক্ট করতে হবে। অ্যান্ড দেন স্টার্ট দিলে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে চলতে শুরু করবে। দ্যাটস হাউ ইটস গোয়িং অন।